नमस्कार सुप्रिय দর্শকার্থী एस বি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্র ছাত্রী के স্বাগত। আজ কে আমি মাধ্যমিকের 2024 সালের পারুল প্রকাশনের টার্গেট নিয়ে আলোচনা করছি। তো দেখো এটা কিন্তু 2024 সালের পারুল প্রকাশনের টার্গেট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তো আজ কে আমি ম্যাথমেটিক্সের মডেল কোশ্চেন সেট 2 सम्पूर्णरूपे विस्तारित आलोचना करब। सुप्रिय দর্শকার্থী আমাদের पेज नम्बर तो देखो पेज नम्बर किन्तु C29 पेज नम्बर कत पेज नम्बर आछे C29 पेजटा आज के सम्पूर्णरूपे सल्व कर देव। सुप्रिय দর্শকার্থী আমাদের फार्ष्ट प्रश्न कि बोले आलोचना करा जाक। फार्ष्ट प्रश्न बोले वार्षिक सरल सूदर हार वाई पार्सेंट होले एक्स टाकार जेड बोसरे सूद कत हबे। बुझते पारछो आमी कि बोलछि खुबी गुरुत्वपूर्ण प्रश्न बोले आमी मने करी। सुप्रिय দর্শকার্থী तो देखो आमी अंकटा कि करे सल्व करछि सेई दिके प्लिज तुम्हारा एकटु नजर दाओ। सुप्रिय দর্শকার্থী तो देखो सूदेर हार जेटा किन्तु वाई पार्सेंट बोले दिएछे एबं पियर मान किन्तु एक्स टाका। ठीक है पियर मान कि एक्स टाका आछे आर समय टी द्वारा प्रकाश कर समय जेड बचर ताहले इंटरेस्टर फर्मूला कि आछे सूदर फर्मूला कि आछे सूद समान समान इंटरेस्ट समान समान कि आछे PTR by 100 PTR by 100 ओके। तो देखो पियर मान कत पियर मान हो पियर मान किन्तु एक्स आछे आर टीयर मान जेड आछे आर आर एर मान वाई आछे बाई 100 ताले की थाकछे। तो देखो सुंदर करे साजिए दिच्छी एक्स वाई जेड बाई कत आछे 100। तो देखो एर आंसर किन्तु एटा हबे। सुप्रिय দর্শকার্থী आंसर हबे किन्तु एत टाका एत कि हबे टाका हबे अर्थात एर आंसर हबे डी एर आंसर कि हबे एर आंसर हबे डी एर आंसर। सुप्रिय দর্শকার্থী आमादेर नेक्स्ट प्रश्न कि बोलेछे आलोचना करा जाक। सुप्रिय দর্শকার্থী अर्थात एर आंसर हबे डी एर आंसर एक्स वाई जेड बाई 100 टाका ओके। আমাদের পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন বলেছে রোমান 2 এর প্রশ্ন এবিসি ক্রমিক সমানুপাতিক এবিসি সমান সমান 8 হয় তবে বি এর মান কত হবে। সুপ্রিয় দর্শকার্থী এর মান কত হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি ওকে। সুপ্রিয় দর্শকার্থী তো দেখো বলেছে যে এবিসি সমান সমান কত বলেছে আমরা দেখতে পাচ্ছি যে এই আমরা দেখতে পাচ্ছি যে এবিসি সমান সমান 8 তাই তো। तो जो ए रकम है तेल तुम्हारा एटा तो जानो जे जे ए बाई बी समान समान बी बाई सी ताहोले बी एस के समान समान कि आछे ए सी ताई तो। तो देखो एटाके आमी साजिए निच्छी ए सी बी समान समान 8 एई जे ए सी माने कि बी स्क्वायर ए सी माने कि ए सी माने बी स्क्वायर बी स्क्वायर गुण बी समान समान 8 ताहले बी क्यूब समान समान कत बी क्यूब समान समान 8 ताहले बी क्यूब समान समान 2 एर माथाय क्यूब ताहले बी समान समान कि थाकछे बी समान समान कत थाकछे 2 थाकछे अर्थात एई अंकटार बी एर जे मान आछे बी एर मान किन्तु सूत्र দর্শকার্থী 2 ओके। खुबी गुरुत्वपूर्ण अंक मोस्ट मोस्ट इम्पर्टेंट एवं मोस्ट मोस्ट वाइटल। पर अंकटा कि आलोचना करा जा। पर अंक रोमान 3 अंक जे पी क्यू आर एस एक वित्तस्थ सामान्तरिक कौन पी कौन पी एर मान कत बेर करते बोले। सुप्रिय দর্শকার্থী तो देखो एर आंसर कि हबे सेटा तोमादेर आमी भालो करे खूब सुंदर करे अंकटा सल्व करे देखाच्छी। तो देखो आमी एक वृत्तस्थ सामान्तरिक अंकन करछी एटा वृत्त ठीक है तार इखाने जाइ होक जतटा हाथ दिए करछी तो
তোমরা সুন্দর করে করে নেবে এইটা। ওকে এই যে ওকে, তো দেখো বলেছে পি কিউ আর এস, তাই তো? তো আমরা জানি যে পি কিউ আর এস এ টোটাল তো আমাদের বৃত্তস্থ, এখানে যেটা উল্লেখ করেছে যে বৃত্তস্থ সমান্তরিক এটা কত ডিগ্রি আছে, টোটাল তো যে পি কিউ আর এস এটা কত আছে, টোটাল কিন্তু 360 ডিগ্রি আছে, ঠিক আছে? বৃত্তস্থ সমান্তরিক কত আছে, 360 ডিগ্রি আছে। ওকে, এটা একটা বৃত্তস্থ সমান্তরিকের মতন করে দিচ্ছি। ওকে, 360 ডিগ্রি আছে। তাহলে এখানে বলেছে পি কোণের মান, পি কোণের মান, তো দেখো কোণ কোণ পি সমান সমান 360 ডিগ্রি বাই কটা কোণ, টোটাল একটা পি একটা কিউ একটা আর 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 একটা এস, টোটাল কিন্তু চারখানা আছে, তাই তো? বাই চার, বাক করলে কত হবে, 90 ডিগ্রি। সুপ্রিয় দর্শকার্থী, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার 90 ডিগ্রি। কত হবে, বি এর অ্যান্সার হবে 90 ডিগ্রি। ওকে, আমাদের পরের অঙ্ক কী বলেছে আলোচনা করা যাক। আমাদের পরের অঙ্ক বলেছে রোমান ফোরের অঙ্ক, এক রেডিয়ান পরিমিত কোণটি একটি কী হবে, তোমরা তো জানো এর অ্যান্সার হবে সূক্ষ্মকোণ। কী হবে, সূক্ষ্মকোণ হবে। সুপ্রিয় দর্শকার্থী, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ভাইটাল। তোমরা তো জানো এটা বি এর অ্যান্সার হবে 90 ডিগ্রি, এটা তো বলেই দিয়েছি আমি। তো দেখো আমাদের পরের অঙ্কটা কী বলেছে, পাঁচ দাগের অঙ্ক, একটি ঘনকের ধারগুলির সমষ্টি 60 সেন্টিমিটার হলে ঘনফল কত হবে। সুপ্রিয় দর্শকার্থী, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বলে আমি মনে করি, যে একটি ঘনকের ধারগুলির সমষ্টি 60 সেমি হলে ঘনফল কত হবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট মোস্ট ভাইটাল। তো দেখো আমি অঙ্কটা কী করে সলভ করেছি সেই দিকে প্লিজ তোমরা একটু নজর দাও। সুপ্রিয় দর্শকার্থী, তো তোমরা এখানে নজর করতে পারছো যে এই অঙ্কটার ভিতরে যে ঘনকের একটি ধার, টোটাল 12টা ধার আছে, 60কে 12 দিয়ে ভাগ করলে কত হবে, 5 হবে। কত হবে, 5 হবে, তাই তো? 5 সেমি হবে, 5 সেমি। তাহলে ঘনকের ঘনফল কত হবে, ঘনকের ঘনকের ঘনফল সমান সমান ঘনফল সমান সমান এ কিউব, এ মানে কত, 5, 5 এর মাথায় কিউব, সমান সমান কত হবে, 125 ঘন সেমি। সুপ্রিয় দর্শকার্থী, বুঝতে পারছো আমি কী বলছি, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার 125 ঘন সেমি। অ্যান্সার হবে সি এর অ্যান্সার 125 ঘন সেমি। সুপ্রিয় দর্শকার্থী, আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে আলোচনা করা যাক। আমাদের পরের অঙ্ক বলেছে রোমান সিক্সের অঙ্ক, 6.7.x.8.14 সংখ্যাগুলির গড় 9 হলে, তো দেখো এর মানটা কত হবে। তো দেখো সুপ্রিয় দর্শকার্থী, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা, কিন্তু এক্সারসাইজ 26.4 অঙ্ক, যেগুলো কিন্তু তোমাদের আমি সম্পূর্ণরূপে টু দ্য পয়েন্ট আমি সলভ করে দিয়েছি। তো দেখো তাহলে আলোচনা করা যাক, আমি অঙ্কটা তোমাদের আমি খুব সুন্দর করে সলভ করিয়ে দেবো। তো দেখো অঙ্কটা বলেছে যে 6+7, ঠিক আছে, +x+8, ঠিক আছে, +y+14, টোটাল কতগুলো সংখ্যা আছে, 1, 2, 3, 4, 5, 6, ঠিক আছে, বাই 6 সমান সমান গড় কত বলেছে, 9 বলেছে, অনেক কিছু মানে 1 বসালাম। তো দেখো একটু কালার পরিবর্তন করছি বোঝানোর জন্য, 7, 6, 13, 13, 8, 21, 21 আর 14 কত হবে, 35, তাই তো? তার মানে কী থাকছে, x+y+35 সমান সমান
আর ছয়ের সঙ্গে নয় গুণ করলে কত হবে? ছয় নং চুয়ান্ন হবে, তাই তো? তাহলে দেখো এক্স প্লাস ওয়াই সমান সমান চুয়ান্ন বিয়োগ পঁয়ত্রিশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান কত হবে? উনিশ হবে। সুপ্রিয় দর্শকার্থী, অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু এক্স প্লাস ওয়াই সমান সমান উনিশ, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শকার্থী, আমাদের পরের প্রশ্ন কি বলেছে? সুপ্রিয় দর্শকার্থী, এবার আমি শূন্যস্থান পূরণ করে এগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। আর একটু কালার পরিবর্তন করি, একটু গোলাপি কালার নিই। কি বলেছে? বলেছে অংশীদাররা যদি তাদের মূলধন সমান সময় ধরে ব্যবসায় নিয়োজিত করে তবে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। সুপ্রিয় দর্শকার্থী, অ্যান্সার হবে সরল। কী হবে অ্যান্সার? হবে সরল, হবে সরল অংশীদারি কারবার বলবে। ওকে, পরের প্রশ্ন, রুট সেভেন মাইনাস থ্রি এর অনুবন্ধীকরণে। তো তোমাদের আমি বারবার করে বুঝিয়েছি যে যেহেতু রুট সেভেন আছে, এর অ্যান্সার হবে মাইনাস রুট সেভেন মাইনাস থ্রি, অর্থাৎ যার মাথায় রুট আছে তার সামনে যদি প্লাস থাকে সেটা মাইনাস হবে, আর যদি মাইনাস থাকে তাহলে কী হবে? সেটা প্লাস হবে। অর্থাৎ রুট সেভেন মাইনাস রুট সেভেন মাইনাস থ্রি। ওকে, আমাদের পরের প্রশ্ন কি বলেছে সুপ্রিয় দর্শকার্থী? বলেছে প্রমাণ তিনি প্রশ্ন, বৃত্তের কোনো জ্যার লম্ব সমিতিখণ্ডক ওই বৃত্তের কি হয়? ওই বৃত্তের কিন্তু কেন্দ্রগামী হবে। কি হবে? কেন্দ্রগামী হবে, কেন্দ্র কেন্দ্রগামী হবে। ওকে সুপ্রিয় দর্শকার্থী, আমাদের পরের প্রশ্ন কি বলেছে আলোচনা করা যাক। পরের প্রশ্ন বলেছে যে চার দাগের প্রশ্ন, যে বৃত্তীয় পদ্ধতিতে কোনো পরিমাপের একক হলো। তো দেখো তোমরা তো জানো এটা রেডিয়ান হবে। কী হবে? রেডিয়ান হবে, রে ডি আন হবে। ওকে সুপ্রিয় দর্শকার্থী, এর অ্যান্সার কী হবে? রেডিয়ান হবে। আমাদের পরের প্রশ্ন কী বলেছে আলোচনা করা যাক। আমাদের নেক্সট প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য থ্রি সেমি, উচ্চতা চার সেমি, ওই চোঙের ভিতরে সর্বাপেক্ষা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে? তো দেখো আমি তোমাদের এটা বোঝাচ্ছি অঙ্কটা কী করে করতে হবে, একটু মুছে দিচ্ছি এগুলো। ওকে, একটা আমি চোঙ অঙ্কন করেছি। ওকে, এই যে ওকে অঙ্কন করেছি, এখানে বলেছে যার ব্যাসার্ধ বলেছে মনে করো এটা ব্যাসার্ধ, এটা মনে করো এটা পি ধরি, এটা কিউ ধরি, আর এটা আর ধরি, ঠিক আছে? অর্থাৎ পি কিউ কিন্তু বলে দিয়েছে আমাদের, ও আচ্ছা, চোঙের ব্যাসের দৈর্ঘ্য থ্রি সেমি, উচ্চতা চার সেমি, তাই তো? এখানে যেটা বলেছে যে সর্বাপেক্ষা যেটা লেখা যাবে এইটা, এই কথাটা ভালো করে দেখো, সর্বাপেক্ষা। তো দেখো তার মানে কী আছে, পি কিউ আর, এটা এস লেখো, এটা টি লেখো, তাই তো? তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে টি আর কিউ কিন্তু বলে দিয়েছে থ্রি সেমি। ওকে, আর এস আর কিউ বলে দিয়েছে ফোর সেমি। মানে এগুলো আমি জাস্ট বসিয়েছি, তার মানে আমার কার মানে সর্বরেখা দণ্ড এসটি হয়, এসটি সমান সমান টি কিউ এর হোল স্কোয়ার প্লাস এস কিউ এর হোল স্কোয়ার। টি কিউ এর মান কত আছে? তিন আছে, তিনের স্কোয়ার প্লাস চার স্কোয়ার। তা দেখো তিন তারিখে কত হবে? নয়, চারি চারি কত হবে? ষোলো, যোগ করলে কত হবে?
रूट ट्वेंटी फाइव, रूट ट्वेंटी फाइव मान कि फाइव, रूट ट्वेंटी फाइव मान कि फाइव एकक, एकक है ना फाइव सेमी हो एर आंसर। ओके सुप्रिय दर्शकार्थी हमारे पर प्रश्न कि बोले आलोचना करा जा। आज छय देखार जो अंक से अंकटा अनेक बार ही करी तुम्हारा तो जानो एर आंसर है पाँचो पंचाश। ओके तो देखो मैं आगे भिडियोते करी तार आगे भिडियो तो सल्व कर दीची तार सल्व करालम ना एर आंसर है पाँचो पंचाश, पाँचो पंचाश। सुप्रिय दर्शकार्थी हमारे पर प्रश्न कि बोले एक तो आलोचना करा जा। बोले छे जे सूदेर एटा बोले छे सत्य मिथ्या, जेटा सत्य सेटा आमी राइट मेरे देव, जेटा मिथ्या सेटा आमी केटे देव। कि बोले छे सूदेर हारेर कोनो एकक नेई, तो देखो सूदेर हारेर कोनो एकक नेई एटा किन्तु सत्य आछे अर्थात ट्रु हबे। सुप्रिय दर्शकार्थी आमादेर परेर प्रश्न कि बोले छे, बोले छे एक्स समान समान टू प्लस रूट थ्री होले एक्स प्लस वन बाई एक्सर मान कत है। तोमादेर माथाय राखते हबे जे एक्स समान समान जदि टू प्लस रूट थ्री है डायरेक्ट कर दीची क्यों हमें वन बाई एक्स समान समान क्या टू माइनस रूट थ्री है तई तो ये जस्ट हमें बुझे दीची तेल एक्स प्लस वन बाई एक्सर मान कत है, एक्सर मान कि टू प्लस रूट थ्री प्लस वन बाई एक्सर मान कि टू माइनस रूट थ्री, माइनस रूट थ्री प्लस रूट थ्री कटे गल दुई और दुई कत है चार है अर्थात देखते सुप्रिय दर्शकार्थी ये क्योंकि कि है सत्य है। ओके कि सत्य है पर प्रश्न कि आलोचना करा जा। पर प्रश्न बोले हमारे तीन दैगे प्रश्न वृत्तर केंद्र थे ओ वृत्तर परिदस्त जेको बिंदुर दूरत हल वृत्तर व्यास। तो देखो तीन दैगर जो प्रश्न आता क्यों सम्पूर्ण रूपे मिथ्या, कारण असल वृत्तर केंद्र थे ওই বৃত্তের পরিধিস্থ যে কোনো বিন্দুর দূরত্ব হলো বৃত্তের ব্যাস, কখনো হয় না। চার চার দিকে প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ধারক বাহু দুটি সাইন থিটা ও কস থিটা হলে প্রতিভুজ হবে ট্যান থিটা। তো দেখো এখানে যে চার দিকের যে প্রশ্ন আছে এই অঙ্কটাই ভুল আছে, কখনো এটা ট্যান থিটা হয় না, এবং অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা তো ঠিক আছে, দুই ঠিক আছে, অর্থাৎ দেখতে পাচ্ছি যে চারের প্রশ্নটা পুরোপুরি ভুল আছে। পাঁচ দেখে প্রশ্ন, আয়তঘনকের কর্ণের সংখ্যা চারটি। তো দেখো এটা তো তোমরা জানো আয়তঘনকের কর্ণের সংখ্যা চারটি, এটা কী আছে ঠিক আছে। ওকে কী আছে এটা ঠিক আছে। পরের প্রশ্ন ছয় দেখে প্রশ্ন, প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড় ফাইভ পয়েন্ট ফাইভ। তো দেখো প্রথম পাঁচটির মৌলিক সংখ্যার গড় কিন্তু 5.5 নয়, এটা আমাদের ভুল আছে। সুপ্রিয় দর্শকার্থী আজকে আমি পারুল প্রকাশনীর আমাদের মাধ্যমিক 2024 টার্গেট পারুল মাধ্যমিক এমসিকিউ ব্যাংক আমি আজকে সলভ করে দিয়েছি ম্যাথমেটিক্স যার সেট 2 পেজ C29 আর C30। ওকে বাকি প্রশ্নগুলো খুব শীঘ্রই আমি সলভ করে দেব। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।